দর্শক চলুন এবার খাই খেজুরের গুড়ের পায়েস। আর এই খেজুরের গুড়ের পায়েস তৈরি করতে কী কী লাগছে জেনে নিই। খেজুরের গুড়, ঘন দুধ, গুঁড়ো দুধ, পোলার চাল, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এলাচি দানা, কিশমিশ। শুরু করে দিচ্ছি। এখানে ঘন দুধ দেখতে পাচ্ছেন, এর ভেতর আমি পোলার চাল এখানে আছে আধা ভাঙা করা, ভিজিয়ে আধা ভাঙা করে রেখেছি, সেটাকে আমরা দিয়ে দিই। এখন আমরা এটাকে রান্না করব কভার দিয়ে। 8 মিনিট পরে আমরা দেখব কি অবস্থা। আর এর ভেতরে আমরা গুড় আর পানি একসাথে করে একটু গলিয়ে রাখবো। আমরা এটা বের করে ফেলেছি। এখন আমরা চালটা এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে, অনেক গরম, খুব কেয়ারফুলি এটাকে, যেহেতু দুধ সেহেতু একটু আঠালো তো হবে। এটা ঘন হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আমি নেড়ে দিলাম। এখন আমি এর ভেতরে গুড়টা আমি লিকুইড করে রেখেছি গরম পানি দিয়ে। আপনাকে বলেছে আমি আগেই যে গুড়টাকে আমরা গরম পানি দিয়ে লিকুইড করে রাখবো। এটা ভালো করে নেড়ে আমরা এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, কাজু বাদাম, চীনাবাদামের গুঁড়ো দিয়ে নেড়ে আবার কভার ছাড়া রান্না করব 6 থেকে 7 মিনিট। আর এখানে আমার কাছে এলাচ দানা আছে, ফ্লেভারের জন্য আমি একটু এলাচ দানা দিই। ব্যাস, এখন ঢাকনা ছাড়াই আমি রান্না করব 6 থেকে 7 মিনিট। দর্শক আমরা এখন দেখি কি অবস্থা। যে কোনো ঠান্ডা জিনিস ফ্রিজে জমিয়ে খেতে হয়, আপনারা জানেন, বিশেষ করে পায়েস, তারপর দুধ সেমাই, ক্ষীর, এগুলো একদম ঘন হয়ে গেছে। এখন আমরা এর ভেতরে একটুখানি গুঁড়ো দুধ দেব, ফ্লেভার আসবে সুন্দর, দেখতে ভালো লাগবে। একটু বাদামের গুঁড়ো দেব এবং আমার কাছে যে কুচিগুলো ছিল সেগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টা। তারপর আমরা বের করে এটাকে জমিয়ে খাবো। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য তৈরি হয়ে গেল খেজুরের গুড়ের পায়েস। খেজুরের গুড়ের পায়েস। আর এই খেজুরের গুড়ের পায়েস তৈরি করতে কী কী লাগছে জেনে নিই। খেজুরের গুড়, ঘন দুধ, গুঁড়ো দুধ, পোলার চাল, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এলাচি দানা, কিশমিশ। এখানে ঘন দুধ দেখতে পাচ্ছেন, এর ভেতর আমি পোলার চাল এখানে আছে আধা ভাঙা করা, সেটাকে আমরা দিয়ে দিই। এখন আমরা এটাকে রান্না করব কভার দিয়ে। আমরা এটা বের করে ফেলেছি। এখন আমি এর ভেতরে গুড়টা আমি লিকুইড করে রেখেছি, এটা ভালো করে নেড়ে আমরা এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, কাজু বাদাম, চীনাবাদামের গুঁড়ো দিয়ে নেড়ে আবার কভার ছাড়া রান্না করব 6 থেকে 7 মিনিট। একটুখানি গুঁড়ো দুধ দেব, একটু বাদামের গুঁড়ো দেব এবং আমার কাছে যে কুচিগুলো ছিল সেগুলো দিয়ে দিব। আপনাদের জন্য তৈরি হয়ে গেল খেজুরের গুড়ের পায়েস।